শীত মৌসুম এলেই আমাদের দেশের হাওর, বিল, জলাশয়ে দেখা যায় হাঁসের অনেক প্রজাতি, যার কিছু সংখ্যক পরিযায়ী, আবার কিছু সংখ্যক আমাদের দেশে স্থায়ীভাবে বসবাস করে। এদের মধ্যে সবচেয়ে বেশি দেখা মেলে ছোট আকারের হাঁস পাতি সরালি। এরা ছোট সরালি হিসেবেও পরিচিত। এদের দেহ বাদামি রঙের, গলা লম্বা, লেজ খয়েরি রঙের। এরা দেখতে আমাদের গৃহপালিত হাঁসের মতোই। পাতি সরালি হাঁস এদেশেরই স্থায়ী পাখি। কখনো কখনো অনেকে পরিযায়ী পাখি ভেবে ভুল করে থাকেন। অন্যান্য মৌসুমে এরা জোড়া হয়ে বিভিন্ন ছোট বড় জলাশয়, ডোবা, বিল ও হাওরে ছড়িয়ে ছিটিয়ে যায়। তবে শীত মৌসুমে এরা দলবদ্ধ হয়ে বিচরণ করে বলে এদের একত্রে বেশি দেখা যায়। পাতি সরালি মূলত দিবাচর প্রকৃতির। তবে রাতে অনেক সময় পাতি সরালি ঝাঁক বেঁধে উড়ে চলে কিচিরমিচির শব্দ করে। দিনের বেলা নিরাপদ জলাশয়ে জলজ ঝোপঝাড়ে বিশ্রাম নেয়। এদের মূল খাদ্য জলজ আগাছা, উদ্ভিদ, গুল্ম, পোকামাকড়, শামুক ইত্যাদি। এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত এদের প্রজনন মৌসুম। এ সময় এরা মূলত জলাশয়ের ধারে বড় গাছের কোটরে বাসা তৈরি করে এবং 7 থেকে 11টি ডিম দেয়। 20 থেকে 21 দিনে ডিম ফুটে ছানা বের হয়। সরালি হাঁসের আরেকটি প্রজাতি বড় সরালি। এরা দেখতে প্রায় পাতি সরালির মতো, তবে আকারে অনেকটা বড়। বর্তমানে আমাদের জলাশয়, বিলঝিল পরিবর্তন হচ্ছে। সব স্থানে মানুষের পদচারণার ফলে নিরাপদ আবাসস্থলের ব্যাঘাত ঘটছে। এছাড়াও শিকার এই পাখিদের হ্রাস পাওয়ার অন্যতম কারণ। অনেকে আবার পাতি সরালি হাঁস পুষে থাকেন, যা ঠিক নয়। বন্য প্রাণী পোষা আইনত দণ্ডনীয়। কেননা বন্যেরা বনেই সুন্দর। আমাদের প্রকৃতিতে অন্যান্য পাখিদের মতো এদের সংখ্যাও কমে যাচ্ছে, অথচ সরালি হাঁসের কলরবে মুখরিত হয়ে ওঠে জলাশয়ের চারপাশ। আর অনিন্দ্য সুন্দর এই পাখিদের ভালো রাখার দায়িত্ব আমাদের। আমরা সচেতন হলে সুস্থ ও সুন্দর থাকবে বিলঝিল সহ আমাদের জলাশয়গুলো। আমরা মুগ্ধ হব পাতি সরালির অবাধ বিচরণে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে প্রকৃতি কথার সাথেই থাকুন।